দর্শক, আজকে আমরা শুরু করছি বাদাম খাওয়ার প্রতিযোগিতা। আমাদের বাদাম খাওয়ার প্রতিযোগিতায় মেহমান হিসাবে আছেন আমি জুবায়ের আল বাঙ্গালী, আমার ডান পাশে আছেন সুদূর নড়াইল থেকে আগত শফিক আল নড়াইলি, আমাদের তৃতীয় মেহমান হিসাবে আছেন চাটগাইয়া থেকে আগত যিনি বাদাম খাদক নামে পরিচিত জাহিদ আল চাটগাইয়া, আমাদের চতুর্থ মেহমান হিসাবে আছেন দিদারুল মাদানী। শুরু করছি আমাদের বাদাম খাওয়া প্রতিযোগিতা। সমান সংখ্যক বাদাম কে আগে খেতে পারে, এটি আমাদের আজকের প্রতিযোগিতা। 2, 3। I'm the fast. আজকের বাদাম খাওয়ার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি আমি। ওয়াও! আর আমাদের বাদাম খাওয়ার প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের নড়াইল থেকে আগত শফিউল আর মাদানী। তৃতীয় মেহমান যিনি দিদারুল মাদানী, তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। আর আমাদের যিনি পিছন দিক থেকে ফার্স্ট হয়েছেন আমাদের জাহিদ আল চাটগাইয়া। ধন্যবাদ সবাই।